হ্যালো বন্ধুরা, রিমিস কুকিং আপনাদেরকে অনেক স্বাগত। আমি চলে এসেছি একটি আবারও ভিডিও নিয়ে নতুন। চলুন তাহলে দেখে নিই আজকে ভিডিওটি কি। আমি আজকে আপনাদের শেয়ার করবো চিকেনের একটি রেসিপি। তার জন্য আমাদেরকে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেশন করে নিতে হবে। ম্যারিনেশন করার জন্য লাগছে হাফ বাটি দই, সাথে লাগছে কিছু মশলা, গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো লাগছে এখানে। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি এখন হলুদ গুঁড়োটা অ্যাড করিনি, এটা হলুদটা পরে অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে হাতে করে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাত না দিয়ে মাখিয়ে আপনারা চাইলে এখানে চামচ দিয়ে ওটা করতে পারেন। যেহেতু হাতটা দরকারই পড়বে, তার জন্য আমি একেবারে হাত দিয়ে এটাকে ম্যারিনেশন করে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেবো আগে থেকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেনগুলো। সবগুলো আমি চিকেন দিয়ে খুব ভালো করে হাতে করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে চিকেনগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো 1.5 চা চামচ আদা রসুন বাটা। আমি এখানেই মশলাগুলো ব্যবহার করব, পরে আর কোনো মশলা ব্যবহার করা হবে না, তাই জন্য একেবারেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম সাথে হলুদটা, দিয়ে খুব ভালো করে এগুলোকে ম্যারিনেশন করতে হবে। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব ভালো করে কিন্তু মাখানো হয়ে গিয়েছে। মাখিয়ে রেখে দিতে হবে 1 থেকে 1.5 ঘন্টা। হাতে ছোবানো থাকে, আধা ঘন্টা রেখে ওরা রান্না করতে পারেন। এখন কড়াইয়ে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এখন দিয়ে দেবো মাংসর আলুগুলো। মাংসর আলুগুলো আমি খুব বড় বড় করে কেটেছি, সবাই কম বেশি জানে আলুগুলো কীভাবে কাটতে হয়, তাই আমি আর আলুগুলো কাটা দেখাইনি। আলুগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব, যাতে হাফ আলু এখানেই সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন খুব ভালো করে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই আমি আরও কিছুটা তেল দিয়ে দেবো। আরও কিছুটা আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে আর একটা তেজপাতা। দিয়ে হালকা করে এটাকে ভেজে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে গেছে, এটার খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। এখন দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। 2টো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আমি এখানে। পেঁয়াজটাকে খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। খুব ভালো করে আমি লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো চিকেনগুলো। খুব ভালো করে চিকেনগুলোকে দিয়ে দিতে হবে, মাখিয়ে নিতে হবে, একবার মাখিয়ে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো। আমি প্রথমেই বলেছি এখানে কিন্তু আর কোনো মশলা ব্যবহার হবে না, শুধুমাত্র এটা এখন কষানো হবে। আমি এখন কোনো জল ব্যবহার করব না এখানে, খুব ভালো করে শুধু এটাকে কষাবো। আমি এটা 3 থেকে 4 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি। সুন্দর একটা কালার পেতে গেলে কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে আর দেখতেও এতটা সুন্দর লাগবে যে ভাবতেই পারবো না। খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নিয়েছি। আমি এখনও চিকেনটার মধ্যে কোনো জল দিইনি। যদি দেখেন আপনারা কষাতে গিয়ে এটা জল বেরিয়ে যাচ্ছে, মানে তলায় লেগে যাচ্ছে, তাহলে অবশ্যই একটু একটু করে জল দেবেন। খুব ভালো করে আমি কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে রেখে আমি খুব ভালো করে আলুটাকে আর চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে হালকা একটু জল দিয়ে দিলাম। 1 কাপ মতন জল দিয়েছি। আর হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই গরম জলটাই ব্যবহার করবেন। ঠান্ডা জল ব্যবহার করলে চিকেনের স্বাদটা চলে যাবে, তাই জন্য আপনাকে এখানে ফুটানো গরম জলই ব্যবহার করতে হবে। খুব ভালো করে আর ধীরে সুস্থে রান্না করতে হবে, তাড়াহুড়া করলে কিন্তু হবে না।
আরও 3 থেকে 4 মিনিট আমি খুব ভালো করে কিন্তু এটা কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করছি। আমার গ্যাসের একদিকে কিন্তু গরম জল বসানো রয়েছে। খুব ভালো করে এটা কষাতে হবে, কষানোর উপরে নির্ভর করে আপনার রান্নাটা। এখন আমি এর মধ্যে ছেড়ে দিলাম গরম জলটা। আপনারা যে যতটা গ্রেভি খেতে চান সে যতটা গ্রেভিটা রাখতে পারেন। আমি এখানে খুব বেশি গ্রেভিটা রাখবো না, একদম কষা করব, তাই জন্য কম জল দিলাম, যাতে যেটুকুনি আলু এখানে শক্ত রয়েছে যাতে সিদ্ধ হয়ে যায়। আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিওগুলো তো দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না। তাদের কাছে অনুরোধ করব আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে দেবেন। আপনারা যদি পাশে না থাকেন আমি কিন্তু আগে বাড়তে পারবো না। দেখতে পাচ্ছেন খুব ভালো করে কিন্তু আমি এটা কষিয়ে নিয়েছি। আমি এর থেকে বেশি আর গ্রেভিটা মারবো না। ওপর থেকে আমি কিছুটা গরম মশলা সরিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে খুব ভালো করে আমি নেড়ে নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই এটা ঢাকনা দিয়ে রান্না করবেন। আমি ঢাকনা দেওয়াটা স্কিপ করে দিয়েছি, আমি এটা দেখাইনি, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। হালকা হাতে নেড়ে দিলে রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি কোনো ভুল হয়ে থাকে ভিডিওতে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের বার আমি অবশ্যই চেষ্টা করব যাতে ভিডিওতে কোনো ভুল না হয়।